पहली बार बहुत साल पहले, 10 साल पहले की बात है, लेकिन तब में और अब में मैंने एक चीज नोटिस किया है जो तब भी मुझे दिखा था कि कुछ तो एक जोश का एक फीलिंग था कि यहाँ अंदर एक एनर्जी है, अब वो एनर्जी बाहर आ रही है, अब दिखता है कि बांग्लादेश में एक बहुत जबरदस्त जुनून है और यही जुनून जो है इस देश को बहुत आगे ले जाएगा और हम उस जुनून का एक पार्ट बनना चाहते हैं, हम भी इसमें एक रोल प्ले करना चाहते हैं। आप लोगों का सहयोग होगा, आप लोगों का सपोर्ट होगा तो इंशाल्लाह बहुत जल्दी हमारे चेयरमैन साहब का, हमारा बाप का ये स्वप्न भी साकार होगा, हीरो नंबर वन इन बांग्लादेश। कुछ साल पहले हमने एक कैंपेन बनाया था और जब हमने वो कैंपेन बनाया था यही सोचा था कि हम बांग्लादेश का एक हिस्सा बनना चाहते हैं, एक छोटा सा एक बांग्लादेश की ग्रोथ का एक हिस्सा बनना चाहते हैं। हमने एक स्लोगन बनाया था, शायद आप लोगों में से बहुत लोगों ने सुना होगा, उसका टीवी कैंपेन भी किया था, हीरो देश बांग्लादेश, सुना है आप लोगों ने। और हकीकत में वो वही एक सपना है जो हमको पूरा करना है। ये देश हीरो का देश है, यहाँ सब हीरो हैं और ये हर घर में हीरो होगा, ये हमारा लक्ष्य है। थैंक यू वेरी मच, बहुत बहुत धन्यवाद। आपको ये जान के बहुत अच्छा लगेगा कि हीरो का क्वालिटी के ऊपर बहुत जबरदस्त फोकस है और आज हम इस बात का अपने आप में गर्व तो नहीं कहूंगा लेकिन अपने आप में खुशी हमें है कि हम आप हमारे ग्राहकों को सबसे मुफीद, सबसे बढ़िया वारंटी। एक कस्टमर जब गाड़ी लेता है तो वो उसका माइंड स्विच ऑफ होना चाहिए कि भाई मैं गाड़ी ले लिया बस मैं चलाता जाऊं, मेरी गाड़ी रुके ना, थमे ना। और 5 साल की वारंटी इस कैटेगरी में सिर्फ एक कंपनी देती है वारंटी, वो इसी पर्पज के लिए कि जब कस्टमर चाबी शोरूम से लेके जाए, वो गाड़ी में बैठे, सिर्फ एक चीज उसने करना है, टाइम टू टाइम सर्विस करानी है और पेट्रोल डलाना है, बाकी गाड़ी हम चलाएंगे। धन्यवाद आप सब लोगों का, ये बहुत बढ़िया इवेंट रहा है और इस इवेंट का यह चौथा मौका है जो चेयरमैन साहब बता रहे थे, आज भी कोई एक लकी विनर होगा और मैं अल्लाह से दुआ मांगता हूँ कि भाई यही कहीं का हो, नजदीक का हो, उसका नंबर निकले ताकि अच्छा लगे, वो साहब भी आ जाए और उनको डिलीवरी हो जाए। और मेरे ख्याल संजीत ने बोला कि जब हम छोटे होते हैं तो हम ही अपने मम्मी पापा को बोलते हैं बाइसाइकिल दो, फिर थोड़े बड़े हो जाते हैं, कॉलेज जाने का टाइम होता है तो वो सोचते हैं कि यार बाइक मिल जाए किसी भी तरह से, या जॉब करने लग जाते हैं पहली बाइक के लिए, यू नो ऑल ऑफ अस हम सब उम्मीद बांध के रखते हैं, लेकिन कहीं ना कहीं ये भी होता है कि बाइक भी चला ली, अब थोड़ा और प्रगति हमने कर लिया, थोड़ा और किया तो एक और ड्रीम होता है कि 4 चक्का वाहन भी चला ले, तो आज किसी न किसी एक कस्टमर का वो सपना भी पूरा करेंगे और इंशाल्लाह हम में से एक होगा। मुझे तो नहीं मिला, इंडियन सिटीजन को तो नहीं मिलता ना, आप मुझे गाड़ी खरीदनी पड़ेगी यार। थैंक यू वेरी मच, धन्यवाद, बहुत अच्छा लगा आपसे मिलके और आप सबका फिर से धन्यवाद यहाँ आने के लिए और हीरो को अपने दिल में रखने के लिए। थैंक यू वेरी मच। थैंक यू संजय सर। स्विच আমরা এখন কিছু ভিডিও শোনার পরে আমরা রাতের প্রোগ্রামে যাব, যদি আসতে বেশি দেরি করে তাহলে আমরা কোন প্রোগ্রামে পাশে থেকে নিয়ে যাবো, বাট ওনার অফিসের খবর না যে উনি কতক্ষণের মধ্যে আসতে পারবে, রিচ করতে পারবে আমাদের কাছে। আমরা সাংবাদিক ভাই দেখে বলবো যে আপনাদের সবার নেম কার্ডটা দিয়েছেন কিনা, কারণ আমি এই লটারিটা সামনে তুলবো, সবাই দেখে নেন, কেউ না দিয়ে থাকলে আর তোমার কার্ড না এনে থাকলে লিখে ফেলবে, চলবে আর তোমার শেষ কনফার্ম হলে আমাকে বলবে, তখন আমি বন্ধুরা খুব এক্সাইটিং টাইম। এখন একটা গাড়ি কে পাবে, কোন শহর পাবে, কোন ডিলার আন্দোলনে পাবে, আমরা সঞ্জয় সাহেবের কথায় যদি আমরা আসি, উনি বাংলাদেশের প্রতিটি ঘরে হিরো আছে বলছেন, কেন মুক্তিযুদ্ধে আমরা বেশিরভাগ এই মুক্তিযুদ্ধের সাথে কানেক্টেড ছিলাম এবং তাদেরকে আমরা বাংলাদেশের হিরো বলি। আর ওনারা বলেন যে প্রত্যেকে যদি ইয়াং যারা আমাদের দেশকে গড়ছে তারা যদি একটা মোটর বাইক পায়, মোবিলিটি পায়, তাহলে কিন্তু তারা আমাদের দেশকে আরও ভালোভাবে সার্ভ করতে পারবে। এই জন্য ওনারা নগদ ছাড়াও ওনারা ডিলারের মাধ্যমে যারা কিনতে চান তাদের জন্য ব্যবস্থা রাখবেন।
কোম্পানি ও আমার পোষিত বিভাগে গ্যাপে পোষিত প্রোগ্রাম চালাচ্ছে সামনে আমাদের হিরো পরিবারের সকল সদস্যদেরকে প্রোগ্রাম আসার জন্য ধন্যবাদ, থ্যাংক ইউ এবং স্বাগত। সবার হিরো আমরা শুধুমাত্র আমাদের লক্ষ্য থেকে আমরা কিভাবে কাস্টমারদেরকে খুশি করতে পারি এবং কাস্টমারদের ভিতরে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারি। এই অল্প সময়ের ভিতরে আমরা এই লটারির মাধ্যমে এই প্যাসেঞ্জার কার্ডটা আমরা দিচ্ছি কাস্টমারদেরকে একজন উইনারকে, এবং আমরা আশা করি যে এই হিরো প্রোডাক্টটা কিনে ওনার জীবনে একটা পজিটিভ চেঞ্জ আসবে, শুধুমাত্র লটারি জিতেই না, আমাদের হিরো গাড়ি কেনার মাধ্যমে এবং আমাদের হিরো গাড়ি যেসব কাস্টমারে কিনেছেন শুধু এই ক্যাম্পেইনের ভিতর না, সব আগে এবং পরে যারা কিনবেন সবার লাইফে যেন একটা পজিটিভ চেঞ্জ আনতে পারি। আমাদের গ্রুপ চেয়ারম্যান আব্দুল মাতুব আহমেদ ইজ অলওয়েজ এ বিলিভার ইন পজিটিভিটি। উনি সবসময় সবাইকে পজিটিভ চিন্তা করতে বলেন। এই সময় এখন আমরা একটা খুব ট্রাইং সময়ের ভিতরে যাচ্ছি, এখানে অনেকে অনেক ধরনের সমস্যা ফেস করছে। আমরা চাচ্ছি যে সব সমস্যার উপর ফোকাস না করে আমরা পজিটিভ কিভাবে চিন্তা করতে পারি। হিরো মোটর গ্রুপের চেয়ারম্যান পবন মুঞ্জাজি উনিও আমাদের চেয়ারম্যান সাহেবের মতো সবাইকে পজিটিভ চিন্তা করার জন্য ইন্সপায়ার করে থাকে। আমাদের লক্ষ্য আমরা শুধুমাত্র কাস্টমারদেরকে গাড়ি বিক্রি করবো না, আমরা কীভাবে কাস্টমারদেরকে খুশি করতে পারি, ওনাদের পাশে থাকতে পারি এবং ওনাদেরকে পজিটিভ চিন্তা করার জন্য মোটিভেট করতে পারি। এটা ছিল আমার ছেলে আব্দুল মুসাফির আহমেদ নিটোল, আমাদের গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর এবং এই কোম্পানিরও ম্যানেজিং ডিরেক্টর। আমরা একটি জোরে করতালি দিই আমার ছেলের জন্য। খুব সুন্দর বক্তব্য দিচ্ছে পজিটিভিটি। পজিটিভিটি হলো আমাদের থিম, এতে মানুষের জীবনে কোনো স্বাচ্ছন্দ্য হিরো নিয়ে আসতে পারে, সেটাই তার বক্তব্যের মূল কথা। নেক্সট মিস্টার কাজবেকার, কাজবেকার সাহেব উনি হিরো মোটরসাইকেলে যত রকম চেঞ্জ, যত রকম টেকনিক্যাল, যত নতুন নতুন মডেল সব কাজ বিকাশ করেন। উনি আজকে আসতে পারেন না, কিন্তু একটা ভিডিও দিয়েছেন, ওটা ব্যাপারটা শুনি। আসসালামু আলাইকুম, মানে বিক্রম কাসবেকার, হিরো মোটর কর্পের চিফ টেকনিক্যাল অফিসার হুম। হিরো পিছলে 21 সাল সে দুনিয়া কে অব্বল নম্বর কি কোম্পানি হ্যাঁ, জয়পুর মে হিরো কাজ সবসে বেহতরিন ডিজাইন ডেভেলপমেন্ট ও টেস্টিং সেন্টার হ্যাঁ। মে আপ সভি কা সিআইটি জয়পুর সে স্বাগত করতা হুম, আর মুঝে পুরা ভরসা হ্যাঁ কি আজ আপ লোগ ইস লকি ড্র কে ইন্তজার সে হ্যাঁ। আপকা জ্যাদা সময় না লেতে হুয়ে मैं बस आप सभी का शुक्रिया अदा करना चाहता हूं कि आपने इस स्कीम को बहुत प्यार दिया है और अक्टूबर में बेहतरीन परफॉर्मेंस दिया। मैं हीरो निलाय बांग्लादेश टीम को भी मुबारकबाद देना चाहता हूं। मैं बस ये कहना चाहता हूं, हीरो की सारी गाड़ियां मेड फॉर बांग्लादेश, मेड इन बांग्लादेश एंड बाय बांग्लादेश। मैं आपका स्वागत करता हूँ हमारे परिवार में, साथ साथ हमारे 10 करोड़ सेटिस्फाइड कस्टमर जो हमारे ग्राहक हैं। नमस्ते हिरो देश बांग्लादेश। কাজবে সাহেব অনেক ধন্যবাদ। এরপরে এত বড় কোম্পানি যিনি সব ফাইন্যান্সিয়াল ডিসিশন দেন। নমস্কার, আমি নিরঞ্জন গুপ্তা। নিরঞ্জন সাহেবের বক্তব্য আমরা শুনব। নমস্কার, আমি নিরঞ্জন গুপ্তা।
चीफ फाइनेंशियल ऑफिसर फॉर हीरो मोटोकॉम। बांग्लादेश हीरो के लिए भारत के बाद सबसे बड़ा मार्केट है ग्लोबली। हम चाहते हैं कि जैसे हीरो भारत में नंबर वन पोजीशन पर है, वैसे ही बांग्लादेश में भी नंबर वन पोजीशन पर आए। बांग्लादेश हमारे दिल के बहुत करीब है और इसके लिए हम काफी वर्ल्ड क्लास प्रोडक्ट्स बांग्लादेश के लिए लेकर आए हैं। और तो और आजकल एक लकी ड्रॉ भी चल रहा है जिसमें आपको गाड़ी जीतने का भी मौका है, तो फिर देर किस बात की, आज ही आइए और हीरो की गाड़ी खरीदिए, हीरो के परिवार का हिस्सा बनिए और गाड़ी जीत कर लेकर जाइए और साथ मिलकर सब कहिए हीरो देश बांग्लादेश। That was the CFO. আমরা ওনার বক্তব্য পেয়ে গেছি। আমাদের এখন লটারির পালা। আমাদের সাংবাদিক ভাইদের কোনো কেউ তাদের কার্ড টার্ড না দিয়ে থাকেন, এখনো সুযোগ আছে, কাগজে লিখে দিল কিন্তু পেয়ে যাবেন। সুন্দর সুন্দর প্রাইজ আছে আমাদেরই ফ্যাক্টরির তৈরি এবং সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করে দেব। ওকে, আজকে আমাদের এখানে 50 জন ভাইরা আছেন। দেখি প্রথম তিনজন কে হয় সবচেয়ে লাকি, কে হয় আমাদের। আমরা এটার পরেই মেইন লটারিতে যাবো, তারপরে আমরা গাড়িটি নিয়ে যাবো। সো আই উইল রিকোয়েস্ট সঞ্জয় স্যার টু স্ট্যান্ড উইথ মি অ্যান্ড উই আর গোয়িং ফর দি লটারিজ অ্যান্ড দিজ আর দি লটারিজ ফর আওয়ার মিডিয়া পিপল। We have gifts from Meteor Electronics for them. And yes. Acha. Amone apnake ekta set kore nei nijera ami time dicchi. Time dicchi set kore nei. Ke kothay daraben ki kothay boshben. Kintu apnara bhalo bujben apnara kothay hole ami jayga choto jeno ami sorry bolchi. Jayga ta onek choto hoye geche. Ada chair dilo. So আমরা প্রথম যেটা তুলব সেটা কি ছিল, কি আছে? প্রথমটা ব্লেন্ডার। আমরা একটা ব্লেন্ডার দেব, দেখি আমাদের মধ্যে সাংবাদিক ভাই কে লাকি, কে ব্লেন্ডার পায়। সঞ্জয় সাহেব আপনি, ইউ জাস্ট ডু লাইক দিস যে ব্লেন্ডার, লুক আপ লুক এট দ্য ফ্যান এন্ড দেন টেক ওয়ান। ইট হ্যাজ টু বি ভেরি ভেরি ক্লিয়ার, নো ফেভারিটস, নো লুকিং এট দি কার্ডস। ওকে ওকে, দেখা যাক কে ব্লেন্ডারটা নিয়ে যাবে আজকে। এবং লাকি যে আমরা সব পেয়ে গেছি আমাদের হাতে। অলরাইট, তুমি কে কর রে জাদু কর রে। ওকে, বিজয় ঘোষ, দ্য ডেইলি ট্রিবিউন। বিজয় ঘোষ স্যার, ওকে, ভলান্টিয়ার। আচ্ছা একটাই ল থাকতে হবে। আচ্ছা তুমি নিয়ে আসো বিজয় ঘোষ, আপনি কোন মধ্যে চলে আসে চলে আসে, দু নম্বরটা নিয়ে আসো। বিজয় ঘোষ ভেরি লাকি গাই, এখে চলে আসতো, এখে নাম লাগিয়ে দাও। আপ আইয়ে ইসকে পাস, আপনার পাস একটা মিনিট দাও। থ্যাংক ইউ সো মাচ বিজয় ঘোষ, লাকি ম্যান। এখন আপনি ফল মল কিনে নিয়ে যাবেন বাসায়, খালি জুস বানায় খান। ওকে, নেক্সট দেখি কে। এইটাতে আমাদের কি আছে, রাইস কুকার। ওয়াও, পোলাও বানাতে পারবে। ওকে, ডু দিস থিং। ওদের হচ্ছে ঢাই ইন্ডিয়া থেকে লেগেছে, সবচেয়ে জ্যাদা রাইস কিসকো পছন্দ হয়? রাইস তো আমরা সব খাচ্ছি। বলে আমি ভালো খাচ্ছি। অলরাইট, দেখো দেখো সঞ্জয় স্যার ইজ নাও drawing the lucky winner for rice cooker. Okay, आप बोलिए। सौरभ हवी, डीवीसी, डीवीसी सौरभ हवी प्रोजेक्ट। ओके, आप अब भी देख सकते हैं। ঠিক আছে দিদি, ঠিক আছে। ডিবিসি তাকাতে বলছে একটু, কে নেবে? ভালো কেউ নাই। এখন থেকে কিন্তু আপনার নিশ্চয়ই আপনি ম্যারিড, তো বউ যদি রাগটাক করে বাসায় চলে যায় কিন্তু আপনি ইউ আর সেফার দেন আদার্স, দেরি করলেও আপনার ভাত আপনার আনতে পারবেন। সো কোনো হুড়ুড়ি নাই, থ্যাংক ইউ ভেরি মাচ। নেক্সট
will be the main prize microwave oven ei shop gulo kora amader amar chele abdul musafir ahmed nitol old factory motorcycle banay she ekhon electric se banay ebong seta holo microwave oven amra dicchi uthao ekta microwave oven winner let's see ke pai ओके असलम ओके कुबी फेवरेट नेम हमारा एक टा अनिसुर जमन निजेरिया अनिसुर जमन ग्रीन के फाइव नष्ट है निजेरिया जमन का भी ना था अनिसुर जमन को भारी एक टा साइड लगता होगा इतने रखो ना ना इतने रखो कैन मूव ओके ग्रामीण जितने वालों ऑलराइट हमारे एक ही चापा रखो बस चापा रखती है हमें एक बार तुम नीचे जो आया विनर नीचे जब थोड़ा का एक तो ओके एक तो मार जाओ एक इधर आ जाओ सब अनिश भाई मास्क खोले मास्क खोले अनिश भाई मास्क खोले आपने के मास्क खोल के रिक्वेस्ट को चल जाएंगे ठीक है ना ऑलराइट लकी विनर ऑफ द माइक्रोवेव ओवन এখন তো আপনারা তো সাংবাদিক পাশে আসেন লেটে খাওয়া ঠান্ডা খেতে হয় কারণ কাউকে লাগবে না গরম করবে না খাবে দুই সেকেন্ড ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ যাও না খুব ভারী লেট ডু ইট লেট ডু ইট ইউ ক্যান ডু ইট ইটস ভেরি হেভি মাইক্রোওয়েভ অলরাইট এখন আমাদের লটারিতে নিয়ে আসো ঘোড়ানোটা এটা চলে যাবে Okay, you know what this one is? What is inside? Each is one purchaser of your bike. So see how many purchasers are there in this last 7 to 10 days. All over the country, everybody is here. Okay, but before we go for the winner, let us see and welcome the last winner of Rajshahi. The lucky man, please come up. Who are you to chat now? Correct. Okay. Can you answer? Are you on a group or any answer? Jalapurdu. Are you on a group or any answer? Winner, Kinam. Mr. Montu. Mr. Montu. Tulashin. Apne tu photo me. তুলাশের উপরে আমার কাছে নিয়ে আসেন সঞ্জয় সাহেব কাছে নিয়ে আসেন ওনাকে সঞ্জয় সাহেব মালা দিয়ে বরণ করবেন পরিবার আসছে পরিবারের সাথে আমরা নিব আগে ওনার ছবি তুলব পরিবারটা আমরা বাইরে দিব ওনাকে দাও প্রথমে প্রথমে মালা প্রথমে মালা সবাই যাবে ওকে নেক্সট ইজ দা হিরো পিতা Put him on this side, both sides. The lucky winner today. I want to see apne chair hai boshe. Apne chair dao na ke ekta. Acha boshe paren. Apne chair dao. Eta. You want to put this on him? This is the lucky. All right, great man, boshe. Apne gari hamne ekta paye debo. আমরা আপনার গাড়ি পাওয়ার আগে দেখি আপনার পরে কে গাড়ি পাচ্ছে বসেন এখানেই বসেন আমাদের সাথে বসেন অলরাইট আমি তুমি ঘুমাও সি দেয়ার ইজ নো ফ্রি ব্রেকফাস্ট হ্যাঁ ইউ হ্যাভ টু ওয়ার্ক ফর ইট ঘুমাও মেকিং মি ওয়ার্ক ভেরি ভেরি ফ্রি ব্রেকফাস্ট নাই ওকে রাখো আর আরে উড় যায় উড় যায় পুরা করতে হবে ঠিক আছে अभी क्या हुआ क्रिकेट में हार गए तो कोई बात नहीं यहां तो सुना सकते हैं पहले इज 10,000 टका कैश प्राइस फॉर द वन ऑफ दिस कस्टमर्स ओके तो इतना जोर से दिया सब फंस गया बस बस हो गया हो गया निकालो एक निकालो कांट लुक एट द कलर्स यू कैन डोंट लुक एट द कलर डोंट लुक नंबर्स सब आके हम देखो 10,000 टका के पे गए मोटरसाइकिल पे है ये टका तार जो बोनस সে যদি এক লাখে কিনে থাকে তার মোটরসাইকেলের দাম
All right, Naginder ji, you announce the number. So number is for 10,000 taka, 474811. 474811. আমরা এখনই বলতে পারব কে পেয়েছে, কোথায় পেয়েছে, কম্পিউটারে কাজ চলছে, চেক করে নাও নাম্বারটা। 10,000 টাকা মোটরসাইকেল তো নিয়ে সে চালাচ্ছে এখন, এখন তার অ্যাকাউন্টে কালকে চলে যাবে আমাদের হিরো থেকে 10,000 টাকা। কে পেল, কোন এরিয়া পেল? ওরে বাবা, এত কাছাকাছি দেখা যাচ্ছে, গাড়িগুলো এদিকে টানবে কিনা? ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর, শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ। একটু পড়ে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, চলবে তো। ঠিক আছে, থ্যাংক ইউ, বসো। মোহাম্মদ আলমগীর, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আমরা এখন 20,000 টাকা যাবো, 20,000 টাকা যাবো। আচ্ছা, 20,000 টাকা, সঞ্জয় ভান, লাকি হ্যান্ড, গোল্ডেন হ্যান্ড অ্যান্ড সুপার মাইন্ড। Lucky hand, superb mind and a successful professional. Ye bhi blue, he likes blue. Ye aslan podo. Pore bole dao, ba majid ke dao, tape dao. Majid pore bole dao, koto number? 474-119. Okay, 474-119. 47-41-99. 20,000 টাকা। দেখি কে পায়, কোন শহর পায়, কোন ডিলার আন্ডারে পায়। পেয়ে গেছি, কি ব্যাপার, তাকে নর্থে ঘুরাঘুরি করছে। এটা হলো নীল ফার্মারিতে মোহাম্মদ তরিকুল ইসলাম জোমার নীল ফার্মারি। ইনিও কিনেছেন HF ডিলাক্স BS4। HF তো এসব লাকি গাড়ি মনে হচ্ছে, দে থেকে অল দ্য প্রাইসেস। অ্যান্ড দ্য ডিলার ইজ শাহিন বাইক গ্যালারি শোরুম ডিবলা নীলফামারি। লেটস ক্ল্যাপ ফর হিম, 20,000 টাকা গন। এখন থাকলো লাস্ট প্রাইস, দ্য বিগেস্ট প্রাইস ইজ 40,000 টাকা। সো আমি কি আরো জোরসে ঘুমাই যাই? 40,000 ঘুমা, 60 মারনা পড়েগা, 60 মারনা। লেটস সি কি হবে। এরপরে আমাদের ওকে এবার আসছে হলুদ। ওকে আমাদের এখানে যে আমাদের এই জোনে যে হেড করছেন সবসেস, ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ। বিশ্ব জয় করে আসছে, দেখি 40,000 টাকা কে পেয়েছে বল। 473-730, ওনার মাইক্রোফোন লাগে না। 473-730, 473-730, দেখা যাক কোন শহর পেয়েছে, কে পেয়েছে। এরপরে এই গাড়ি, গাড়িটার পরে আমরা একটু গ্যাপ দিব 5 মিনিট, আমরা সবাই মিলে বাইরে যাব। ওকে, এটা তো পাশাপাশি, কালকে ইউ আর দেয়ার ইয়েস্টারডে, ইটস নাটক, নাটক মোহাম্মদ হৃদয় আলী লালপুর নাটক। হি বট স্প্লেন্ডার প্লাস BS4, শোরুম হচ্ছে রেজিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড মোটর শোরুম লালপুর
গাড়িটা আমাদের যে লাস্ট উইনার ছিলেন উনি আমাদের পাশে আসেন। We have to lift because this is coming later. এখন হলো গাড়ি, এখন উনি এমন জোরে ঘুরাবে যে এটাই গাড়ি হয়ে যাবে। ঠিক আছে, তুমি ব্রেকফাস্ট খায় না? আচ্ছা ঠিক আছে, রাজশাহী কা ব্রেকফাস্ট খায়। আরে বাপ, একটা গাড়ি চলে আসছে, একে পায় আপনার মতো লাকি উইনার বেরোবে, ইউ উইল টেক দ্য থিং, হি উইল অ্যানাউন্স হিজ নেক্সট উইনার, নো ইউ উইল টেক ইট, ইউ আর দ্য চিফ গেস্ট হিয়ার টুডে, হি ইজ দ্য কিং টুডে। ওকে, গাড়ি বের করছে, একদম তলার থেকে বের করতেছে উনি, দেখা যাক কে পায়, কে পায়, কোন শহর পায়। ওখান থেকে কোনো আওয়াজ আছে? কোন শহর পেতে পারে কোনো আওয়াজ? আপনি পড়েন উইনারটা। মোহাম্মদ রাকিব আলী গোমস্তপুর চাপাই নবগঞ্জ ডিলাক্স BS4 পেয়েছেন। যে ডিলারশিপে কিনেছেন লাকি ডিলারটা হচ্ছে জয়েন্ট অটো শোরুম রহনপুর সঞ্জয় ভান সাহেব একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছেন, যে যেই ডিলারশিপে গাড়ি পাবে সেই ডিলারশিপ উনি ওনার তরফ থেকে 10,000 টাকা গিফট দেবেন। আরেকটু সুন্দর করার জন্য আমাদের 5 মিনিট গ্যাপ দেব, আমরা ওনার সাথে সাথে আমরা যাব বাইরে, বাইরে আমাদের গাড়ি রাখা আছে। তার আগে আমি চাচ্ছিলাম যে ওনাদের